हेलो, आज आम क्लोज पेक्ट स्ट्रक्चर विषय पढ़ीम। क्लोज पेकिंग पढ़ने सदा स्फेरिकल स्ट्रक्चर धरी ला हम अणुबर परमाणुबर गठन जनेक नाथक क्य इते आम सदा गोलकार स्फेरिकल शेप धरी लब लगे और मलिकुल्स कन्स्टिट्यूएंट पार्टिकल्स लेटिस पॉइंटबाक आम स्फेरिकल क्लोज पेकिंग स्ट्रक्चर्स स्टाडी करम। तीन क्रिस्टल लेटिसर लेटिस पॉइंट बा कन्स्टिट्यूएंट पार्टिकल्स आम स्फेरिकली जो इनके धरो इतने और कन्स्टिट्यूएंट पार्टिकल धरो गति ए पार्टिकल दुटा क्लोज पेकिंग आसे ने ना क्लोज पेकिंग थकने कि हम पार्टिकल दुटा ऊसरा ऊसरी हम लगे गति के क्लोज पेकिंग ना गति के क्लोज पेकिंग जो है गति एटम्स एने ऊसरा ऊसरीको थको लगे एने के थे ये कि हम क्लोज पेकिंग हम गति के क्लोज पेकिंग स्ट्रक्चर तो कि वन डायमेंशन ड्रॉ करिसु गति के यू कि हम वन डायमेंशनल क्लोज पेकिंग गति के वन डायमेंशनल क्लोज पेकिंग वन डायमेंशनल क्लोज पेकिंग आम एट डेफिनेशन पाम। एटम आसेम तर नियरेस्ट पजिशन नियरेस्ट कि एटमे सराउंड करटम और यू एटम ये दूटा एटमे कि सराउंड कर यू एटम और यू एटमे साराउंड करटमटर नियरेस्ट कि एटमे साराउंड करटा एटमे साराउंड कर गति केटमटर कोऑर्डिनेशन नम्बर कोऑर्डिनेशन नम्बर कोऑर्डिनेशन नम्बर इक्वल टू टू मान एटमक तर नियरेस्ट कि एटमे नियरेस्ट पजिशन कि एटमे साराउंड कर कोऑर्डिनेशन नम्बर गति एटमटक नियरेस्ट यू एटम और यू एटम यह दूटा एटमे साराउंड करोर्डिनेशन नम्बर क्या है। इतना आम क्लोज पेकिंग टू डायमेंशन ड्रॉ कर टू डायमेंशन जो ड्रॉ करूँ इतना यू एट कन्स्टिट्यूएंट पार्टिकल ललो ये कन्स्टिट्यूएंट पार्टिकल्स ललो तक स्फेरिकली धरी ला कैसी आगते गति के स्फेरिकली धरी ला हल इतना एटम ऊपर आम दूधरणे क्लोज पेकिंग पारो सपोज इते वन डायमेंशनल लेयर आगते आंकी लो गति इते वन डायमेंशनल लेयर इनके आंकी ललो एने वन डायमेंशनल लेयर आंकी ललो इतना यू एट लेयर आसे लेयरटर ऊपर आम दूधरणे एटम्स दी पारो सपोज य मार्बलटर ऊपर एने मार्बल दी पारो ये गठित कणिकाब मार्बल कैसम एने कन्स्टिट्यूएंट पार्टिकल्स ऊपर ऊपरे दी पारो एटम्स दी पारो बाकर मजद दी पारो एने मजद दी पारो तुम्हें गेप बेसि ने इते गेप बेसि निश्चय इते गेप बेसि एटा मार्बलर ऊपर अन्य एटा मार्बल अर्थात एटा एटमर ऊपर अन्य एटा एटम दिले क्लोज पेकिंग बेसि हम ने एने गेपत दिले क्लोज पेकिंग बेसि हम ये गेपत दिले क्लोज पेकिंग बेसि हम आम मार्बल एने कमप्लीट करूँ तैयार एट आईडिया सहज हो जा बुझे कारण इतना ये एटम एट ललो एटमेटा किटमे साराउंड करटमे साराउंड कर टाच कर लगे ये एटमटे लगे ये एटम तो लगे और ये एटम तो लगे ये चार एटमे साराउंड इनके आंकी लो एटमटक कि एटमे साराउंड कर चारिफल किमाणु आगरी आसे ये परमाणुटे टाच कर आगरी आसे परमाणुटे टाच कर परमाणुटे टाच कर परमाणुटे एटमटे टाच कर एटमटे टाच कर एटमटे टाच कर एटमटक एटमटक कि एटमे टाच कर एटमे टाच कर छटा एटमे टाच कर
গতি টু ডাইমেনশ্যনেল যেতিয়া ওয়ান ডাইমেনশ্যনেল আসে তেতিয়া এটাই লেয়ার আসে যেতিয়া টু ডাইমেনশ্যনেল হল তেতিয়া আমি ইয়াক দুই ধরনের প্যাকিং করব পারি এটা হল এটা মার্বলর উপর উপরে যেতিয়া আমি রাখিম আর এটা হব মার্বলবিলাকর গেপে গেপে যেতিয়া রাখিম যেতিয়া মার্বলবিলাকর উপর উপরে রাখিম তেতিয়া স্কোয়ার ক্লোজ প্যাকিং হব স্কোয়ার এইবার এইটু যেতিয়া আমি ড্র করিলো এটা স্কোয়ারের নিচিনা হয়েছে তাহলে তাক স্কোয়ার ক্লোজ প্যাকিং আর এটা হল হেক্সাগনেলর নিচিনা হয়েছে ছয়টা বেঞ্জিনের নিচিনা স্ট্রাকচার হয়েছে গতিকে এইটু কি বলব হেক্সাগনের ক্লোজ প্যাকিং তাহলে টু ডাইমেনশনাল স্ট্রাকচার আমি দুই ধরনের পালো এটা হল স্কোয়ার ক্লোজ প্যাকিং স্কোয়ার ক্লোজ প্যাকিং স্কোয়ার ক্লোজ প্যাকিং আর এটা হল হেক্সাগনাল ক্লোজ প্যাকিং হেক্সাগনাল ক্লোজ প্যাকিং এই দুই ধরনের প্যাকিং আমি পালো এই স্কোয়ার ক্লোজ প্যাকিংত এটা পরমাণুক এটা এটমক কিমানটা এটমে সারাউন্ড করে আছে চারিটা এটা দুটা তিনটা চারিটা গতিকে ইয়ার কোঅর্ডিনেশন নাম্বার কি হব কোঅর্ডিনেশন নাম্বার মানে এটা এটমক কিমানটা সারাউন্ড করে থাকে এই এটমটুক কিমানটা সারাউন্ড করেছে চারিটায় সারাউন্ড করেছে গতি কোঅর্ডিনেশন নাম্বার কি হব কোঅর্ডিনেশন নাম্বার তেতিয়া ইয়াতে কোঅর্ডিনেশন নাম্বার কি হব ইয়াতে কোঅর্ডিনেশন নাম্বার এতে কোঅর্ডিনেশন নাম্বার ইকুয়াল টু সিক্স এতে কোঅর্ডিনেশন নাম্বার কি হব সিক্স আর ইয়াতে কোঅর্ডিনেশন নাম্বার কি হব ফোর তেতিয়া আমি টু ডাইমেনশনাল স্ট্রাকচার দুই ধরনের করব পারো এটা হল স্কোয়ার হিসাবে আর এটা হেক্সাগনাল হিসাবে স্কোয়ার হিসাবে যদি আমি করো তাহলে কোঅর্ডিনেশন নাম্বার কি হব ফোর আর হেক্সাগনাল হিসাবে করলে আমার কি হব কোঅর্ডিনেশন নাম্বার সিক্স তেতিয়া এনেকে আসবে পড়ব হোয়াট ইজ দ্য কোঅর্ডিনেশন নাম্বার অফ এ টু ডাইমেনশনাল স্কোয়ার ক্লোজ প্যাকিং টু ডাইমেনশনাল স্কোয়ার ক্লোজ প্যাকিংয়ের কোঅর্ডিনেশন নাম্বার কি হব এটা এটমর কোঅর্ডিনেশন নাম্বার কি হব ফোর হোয়াট ইজ দ্য কোঅর্ডিনেশন নাম্বার অফ অ্যান এটম অফ টু ডাইমেনশনাল হেক্সাগনাল ক্লোজ প্যাকিং তেতিয়া হলে অ্যান্সার হব সিক্স টু ডাইমেনশনাল হেক্সাগনাল ক্লোজ প্যাকিংয়ের এটা এটমর কোঅর্ডিনেশন নাম্বার কি হব সিক্স হব এতিয়া আমি টু ডাইমেনশনাল স্ট্রাকচার বলো আমি থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার এতিয়া থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার পাবর কারণে আমি প্রথমতে ওয়ান ডাইমেনশনের পর লই যাও এটা হল ওয়ান ডাইমেনশনাল স্ট্রাকচার ওয়ান ডাইমেনশনাল স্ট্রাকচার এনেক এটমস বিলাক দিয়া হয়েছে তারপিছত এতিয়া আমি থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার যেতিয়া করিম কোনটো থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার করিম এতিয়া টু ডাইমেনশনাল স্ট্রাকচার টু দুটার ভিতরত কোনটোত ক্লোজ প্যাকিং বেশি হয় স্কোয়ারত ক্লোজ প্যাকিং বেশি হয় নে হেক্সাগনেলত ক্লোজ প্যাকিং বেশি হয় হেক্সাগনেলত ক্লোজ প্যাকিং বেশি হয় কারণ ইয়াতে গ্যাপবিলাক কম থাকে আর ইয়াতে গ্যাপবিলাক বেশি থাকে তেতিয়াহলে আমি ক্লোজ প্যাকিং পাবর কারণে স্কোয়ার হিসাবে ক্লোজ প্যাকিং করিম নে হেক্সাগনাল হিসাবে ক্লোজ প্যাকিং করিম হেক্সাগনাল হিসাবে ক্লোজ প্যাকিং করিম কারণ ইয়াতে ক্লোজ প্যাকিংটো বেশি হয় এটমসবিলাকর মাজত গ্যাপ কম থাকে আর ইয়াতে এটমসবিলাকর মাজত গ্যাপ বেশি থাকে তেতিয়াহলে আমি হেক্সাগনাল ক্লোজ প্যাকিংটোকে প্রিফারেন্স দিম তেতিয়াহলে আমি থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার যেতিয়া আমি ড্র করিম হেক্সাগনাল ক্লোজ প্যাকিং দিম গতিকে হেক্সাগনাল ক্লোজ প্যাকিং দিব হলে এটমসবিলাকর গ্যাপত এনেকে এটমস দিব লাগিব এটমবিলাকর উপরত নহয় উপর দিলে কি হয়ে যাব স্কোয়ার ক্লোজ প্যাকিং হয়ে যাব যদি আমি এটমসবিলাক দিও সাপোজ এই লেয়ারটো দিয়া হয়েছে এনে ধরনের এটমসবিলাকর লেয়ার দিয়া হয়েছে এনেকে এটমসবিলাক দিয়া হয়েছে এটা আন্ডার মানে প্রথম লেয়ার এতিয়া আমি সেকেন্ড লেয়ারটো যদি দিছো এটা আন্ডার উপরত দিয়া নাই ইয়াতে এই থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচারটো বুঝি পাবর কারণে আমি এতিয়া ললো সাপোজ এটা মার্বলের উপর অন্য এটা মার্বল এনেকে দিয়া নাই এই মার্বলটো যদি দিছো এইটোর উপরত দিয়া নাই কিন্তু এইটো এনেকে দিছো এনেকে এই এনেকে এনেকে দিছো এই লেয়ারটো যেটো দিলো এইটো যে প্রথম লেয়ার এইটো হলো এটা লেয়ার হল সেকেন্ড লেয়ার দিব ধরছো যেতিয়া তেতিয়াহলে ইয়াক এনেকেও দিব পারো যেহেতু এই কিতাবত ড্র করাটো বুঝি পোৱা না যায় গতি ইয়ার উপরতো এনেকে দিব পারো বা এইটো এনেকে দিব পারো তাহলে ইয়াতে এই ছবিটো যেটো দিছো এইটো উপরত দিয়া নাই ইয়াতে এনেকে উপরত দিয়া নাই এই গ্যাপর এনেকে উপরত দিয়া নাই এইটো দিছে কি এনেকে এইবিলাক এনেকে দিয়া হয়েছে
এনেকে দিয়া হয়েছে, এনেকে দিয়া হয়েছে, এনেকে গ্যাপত দিয়া হয়েছে, এনেকে গ্যাপত দিয়া হয়েছে, এনেকে গ্যাপত দিয়া হয়েছে। গতিকে এইটো এইটো কেইটা লেয়ার হল, লেয়ার এটা হল। আমি ইয়াক যদি ধরো এনেকে লেয়ার যদি ধরো তাহলে এইটো এটা লেয়ার হল। মার্বল বিলাক বহুত দিয়া হয়েছে, এনেকে পথালিকে বিচাৰি দিয়া হয়েছে, গতিকে এটা লেয়ার হয়েছে। এইটো হল এটা লেয়ার। এই এটমস বিলাকৰ এই মার্বলের উপর যদি দিও তাহলে এইটো কি হব, স্কোয়ার ক্লোজ পেকিং। যেহেতু আমি স্কোয়ার ক্লোজ পেকিং এফিসিয়েন্সি কম হয়, গতিকে আমি গ্যাপত মার্বলস বিলাক দিম। এই গ্যাপত মার্বলস বিলাক দিলো, এতিয়াহে সেকেন্ড লেয়ার হল। তেতিয়া আমি প্রথমতে এনে ধরনের ফার্স্ট লেয়ারটো ড্র করে লো। এই ফার্স্ট লেয়ারটো যেটা ড্র করলো, ড্র করার পিছত এই তিনটা পরমাণুয়ে তিনটা এটম লগ লাগি এটা হোল হোল, ইয়াতে এটা এইটো এটা হোল হোল, এই তিনটা এটম লগ লাগি ইয়াতে এটা হোল হোল, এইটো এটা হোল। এই হোলটুক যদি আমি এনেকে এই হোল কলমটোরে যদি আমি ড্র করলো, তেতিয়া এই হোলটো বন্ধ হয়ে গেল আর দেখা গল না, দেখা নগল। গতিকে এই হোলটো দেখা নগল। গতিকে এই হোলটো কিমানটা পরমাণুয়ে আগরি থাকিলে, কিমানটা এটমে আগরি থাকিলে, চারিটা এটমে আগরি থাকিলে, তাক টেট্রাহেড্রেল হোলস বলে কোয়া হয়। তাক কি বলে কয়, টেট্রাহেড্রেল হোলস অর ভয়েডস বলে কোয়া হয়, টেট্রাহেড্রেল হোলস অর ভয়েডস বলে কোয়া হয়। এটা টেট্রাহেড্রেল ভয়েডস কিমানটা এটমসে সারাউন্ড করে থাকে, চারিটা এটমসে সারাউন্ড করে থাকে। এতিয়া এই ভয়েডসটুক যদি আমি বন্ধ করব খুঁজো, বা এই ভয়েডসটুক যদি বন্ধ করব খুঁজো, তাহলে ইয়ার কাছে কাছে দিয়ে যাম, তাহলে এই ভয়েডসটুক কেইটা পরমাণে সারণ করে থাকিলে, চারিটা। এই ভয়েডসটুক যদি বন্ধ করব যাও যদি, তাহলে এই ভয়েডসটুক বন্ধ করব যদি কেইটা পরমাণে সারণ করে থাকিলে, চারিটা। এই ভয়েডসটু, এই ভয়েডসটু আর এই ভয়েডসটু, এই তিনটা ভয়েডসক বন্ধ করব যাওতে কিমানটা পরমাণে সারণ করে থাকিলে, চারিটা পরমাণে সারণ করে থাকিলে, তাক টেট্রাহেড্রাল ভয়েডস বা টেট্রাহেড্রাল হোলস বলে কয়া হয়, হোলস অর ভয়েডস। এটা এই ভয়েডস বিলাক বন্ধ করব যাওতে এইটো আর একটা হোলস আছে, এই হোলস বিলাকক কিমানটা এটমে সারণ করে আছে, ছয়টা এটমে সারণ করে আছে। সেই আগর এই কলমটো দিয়ে ড্র করা তিনটা আর এই কলমটো দিয়ে ড্র করা তিনটা, টোটাল কেইটা পরমাণে সারণ করে থাকিলে, ছয়টা পরমাণে সারণ করে থাকিলে। কিন্তু এই হোলসটো এতিয়ালৈকে দেখিবলৈ দেখা গৈ আছে, এতিয়া দেখি দেখা পাই আছো। গতিকে এনেকুৱা ধৰণৰ হোলসবিলাকক কি বুলি কোৱা হয়, অক্টাহেড্রেল ভয়েডস অর হোলস, অক্টাহেড্রেল ভয়েডস অর হোলস পোৱা যায়। তেতিয়াহ'লে ফার্স্ট লেয়ারের উপর যেতে আমি সেকেন্ড লেয়ার দিম, তেতিয়া দুই ধরনের ভয়েডস ক্রিয়েট হব, এটা হব টেট্রাহেড্রাল ভয়েডস আর এটা হব অক্টাহেড্রাল ভয়েডস। যেহেতু আমি থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার ড্র করব গই আছো, এতিয়া এইটো হল ফার্স্ট লেয়ার। এতিয়া কিন্তু এই থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার পাবর কারণে এনেকে বিচাৰি দিয়া, এটার উপর অন্য এটা দিছো বুঝি পাবর কারণে। এতিয়া আমি এইটো ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ার, এই ফার্স্ট লেয়ারটক আমি এ লেয়ার বলে কইছো। এই ফার্স্ট লেয়ারটো কি বলে কইছো, এ লেয়ার বলে কইছো। এতিয়া সেকেন্ড লেয়ারটো আমি দিম, সেকেন্ড লেয়ারটো বি লেয়ার, সেকেন্ড লেয়ারটো দিম, ইয়ার গ্যাপতে দিম, যেহেতু কিউবিক ক্লোজ পেকিং যেহেতু গ্যাপত দিলে এফিসিয়েন্সিটো বেশি হয়, যেহেতু গ্যাপত দিলে এফিসিয়েন্সি বেশি হয়, গতিকে আমি গ্যাপতে দিম। এইটো গ্যাপত দিলেহে আমি দুই ধরনের ভয়েডস পালো, অক্টাহেড্রাল হোলস আর টেট্রাহেড্রাল হোলস। উপরে উপরে নিদিও, উপরে উপরে দিলে কি হয়, এফিসিয়েন্সি কম হয়। গতিকে আমি গ্যাপত এনেকে দিলো, এনে গ্যাপত দিলো, এনেকে গ্যাপত দিলো। গতিকে গ্যাপত দিয়ার লগে লগে কেই ধরনের ভয়েডস প্রডিউস হব, দুই ধরনের ভয়েডস, টেট্রাহেড্রাল ভয়েডস আর অক্টাহেড্রাল ভয়েডস। এটা এই থার্ড লেয়ারটো যদি, এই থার্ড লেয়ারটো যদি আমি এই ফার্স্ট লেয়ার আর সেকেন্ড লেয়ার দিয়ার পিছত যে টেট্রাহেড্রাল ভয়েডস প্রডিউস হল, এই টেট্রাহেড্রাল ভয়েডসত যদি আমি থার্ড লেয়ারটো দিও, এই থার্ড লেয়ারটো যদি এই টেট্রাহেড্রাল ভয়েডসবিলাকত দিও, তেতিয়াহলে এই থার্ড লেয়ারটো এই ফার্স্ট লেয়ারের সহ একে হব। সাপোজ এইটোর এই পয়েন্টটো, এইটো থার্ড লেয়ার,
थार्ड लेयर पॉइंट हल यू फार्ष्ट लेयर एटम ललो यू पॉइंट इतना ये पॉइंट जो इने के ड्र करूँ पॉइंट यू पॉइंट पार्पेन्डिकुलार हम এই সেকেন্ড লেয়ারটুক যদি এনেকে আঁতৰাই দিওঁ টানি দিওঁ তেতিয়াহ'লে থাৰ্ড লেয়াৰটো হুবহু ফাৰ্ষ্ট লেয়াৰৰ ওপৰত পৰিব মানে ফাৰ্ষ্ট লেয়াৰটোৰ ওপৰত এই থাৰ্ড লেয়াৰটো আহি পৰিব এই থাৰ্ড লেয়াৰটো ফাৰ্ষ্ট লেয়াৰৰ জাষ্ট ওপৰতে থকা যেন লাগিব কিন্তু ফাৰ্ষ্ট লেয়াৰ আৰু থাৰ্ড লেয়াৰক ছেকেণ্ড লেয়াৰে পৃথক কৰি ৰাখিছে কিন্তু থাৰ্ড লেয়াৰটো ফাৰ্ষ্ট লেয়াৰৰ হুবহু একেই গতিকে আমি থাৰ্ড লেয়াৰক এইবাৰ কি বুলি ক'ম এ বুলি ক'ম যিহেতু ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে তেতিয়াহ'লে আমি ফোর্থ লেয়ারটো যদি দিও তেতিয়া সেকেন্ড লেয়ারৰ সৈতে একে হ'ব ফিফথ লেয়ারটো থার্ডৰ সৈতে একে হ'ব সিক্সথ লেয়ারটো ফোর্থৰ সৈতে একে হ'ব তেতিয়া হলে আমি এ বি এ বি এ বি ক্লোজ পেকিং পাম এনেকুৱা ধৰণৰ ক্লোজ পেকিঙক হেক্সাগনেল ক্লোজ পেকিং বুলি কোৱা হয় তাক হেক্সাগনেল ক্লোজ পেকিং বুলি কোৱা হয় তাক এইচ সি পি বুলি কোৱা হয় এইচ সি পি হেক্সাগনেল ক্লোজ পেকিং বুলি কোৱা হয় যদি আমি এই ফাৰ্ষ্ট লেয়াৰটো যিটো পালোঁ যদি আমি এই ফাৰ্ষ্ট লেয়াৰ যিটো পালোঁ তাৰপিছত ছেকেণ্ড লেয়াৰ পালোঁ এই থাৰ্ড লেয়াৰটো যদি আমি টেট্ৰাহেড্ৰেল ভয়েডছত নিদি অক্টাহেড্ৰেল ভয়েডছবিলাকত দিলোঁ হয় তেতিয়াহ'লে থাৰ্ড লেয়াৰটো ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে নহ'লে হয় তেতিয়া ফ'ৰ্থ লেয়াৰটো গৈ ফ'ৰ্থ লেয়াৰটো গৈ তেতিয়া থাৰ্ড লেয়াৰটো বেলেগ হ'ব চি লেয়াৰ হ'ব আৰু ফ'ৰ্থ লেয়াৰটো গৈ ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে হ'লে হয় ফ'ৰ্থ লেয়াৰটো গৈহে ফ'ৰ্থ লেয়াৰটো গৈহে ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে হ'লে হয় আৰু থাৰ্ড লেয়াৰটো বেলেগ হ'ব যদি আমি থাৰ্ড লেয়াৰটো অক্টাহেড্ৰেল ভয়েডছবিলাকত দিলোঁ হয় তেতিয়াহ'লে ফ'ৰ্থ লেয়াৰ ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে হ'ব থাৰ্ড লেয়াৰটো টেট্ৰাহেড্ৰেল ভয়েডছত দিলে ফাৰ্ষ্ট থাৰ্ড লেয়াৰ ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে হয় কিন্তু থাৰ্ড লেয়াৰটো অক্টাহেড্ৰেল ভয়েডছবিলাকত দিলে ফ'ৰ্থ লেয়াৰটোহে ফাৰ্ষ্ট লেয়াৰৰ সৈতে একে হয় গতিকে আমি ক্লোজ পেকিংটো কেনেকুৱা পালোঁ হয় তেতিয়াহ'লে আমি তাক এ বি চি এ বি চি এ বি চি ধৰণৰ ক্লোজ পেকিং পালোঁ হয় গতিকে এনেকুৱা ধৰণৰ এ বি চি ক্লোজ পেকিঙক কিউবিক ক্লোজ পেকিং বুলি কয় কিউবিক ক্লোজ পেকিং বুলি কোৱা হয় কিউবিক ক্লোজ পেকিং বুলি কোৱা হয় তাক শ্বৰ্ট ফৰ্মত চি চি পি কিউবিক ক্লোজ পেকিং চি চি পি বুলি কোৱা হয় এতিয়া আমি ক্লোজ পেকিং কৰোঁতে দুই ধৰণৰ ভয়েডছ পাইছোঁ টেট্ৰাহেড্ৰেল ভয়েডছ আৰু অক্টাহেড্ৰেল ভয়েডছ যদি এনেকৈ ক্ৰিষ্টেল লেটিছ এটা গঠন কৰোঁতে এণ্টা এটম থাকে এনেকুৱা এটমছ এটা এটমছ দুটা এটমছ তিনিটা এটমছ চাৰিটা এটমছ এনেকৈ এণ্টা এটমছ লগ লাগি যদি এনেকৈ ক্ৰিষ্টেল গঠন কৰে তেতিয়াহ'লে টেট্ৰাহেড্ৰেল ভয়েডছ ক্ৰিয়েট হ'ব টোটেল কিমানটা এনেকুৱা ভয়েডছ ক্ৰিয়েটছ হ'ব টেট্ৰাহেড্ৰেল ভয়েডছ তেতিয়াহ'লে টেট্ৰাহেড্ৰেল ভয়েডছ হ'ব টুৱাইচ এণ্টা হ'ব টুৱাইচ এণ্টা আৰু অক্টাহেড্ৰেল ভয়েডছ হ'ব অক্টাহেড্ৰেল ভয়েডছ হ'ব এণ্টা তেতিয়াহ'লে মুঠ ভয়েডছ টোটেল ভয়েডছ কিমানটা হ'ল টোটেল ভয়েডছ কিমানটা হ'ব থ্ৰী এণ্টা ভয়েডছ হ'ব টোটেল হোলছ ৰন্ধ্ৰ টোটেল গেপ কিমানটা প্ৰডিউচ হ'ব টোটেল হোলছ কিমানটা প্ৰডিউচ হ'ব থ্ৰী এণ্টা হ'ব যদি এশটা এটম লগ লাগি এনেকৈ ক্ৰিষ্টেল লেটিছ ফৰ্ম কৰিলে হয় চাপ'জ এই ক্ৰিষ্টেল লেটিছত এনেকুৱা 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 কিমানটা এটমছ দিছোঁ হাণ্ড্ৰেডটা তেতিয়াহ'লে টোটেল ভয়েডছ কিমানটা হ'ব থ্ৰী ইণ্টু হাণ্ড্ৰেড থ্ৰী হাণ্ড্ৰেডটা টেট্ৰাহেড্ৰেল ভয়েডছ কিমানটা হ'ব টু ইণ্টু হাণ্ড্ৰেড টু হাণ্ড্ৰেডটা আৰু অক্টাহেড্ৰেল ভয়েডছ কিমানটা হ'ব এণ্টাই মানে হাণ্ড্ৰেডটা অক্টাহেড্ৰেল ভয়েডছ প্ৰডিউচ হ'ব যদি এক মোলটা এটমছ থাকিলে হয় তেতিয়াহ'লে টোটেল ভয়েডছ কিমানটা হ'ব থ্ৰী মোল থ্ৰী মোলটা ভয়েডছ প্ৰডিউচ হয় আৰু নাম্বাৰ্ছ হিচাপত যদি লিখিলোঁ তেতিয়া থ্ৰী ইণ্টু ছিক্স পইণ্ট জিৰ' টু টু ইণ্টু টেন টু দি পাৱাৰ টুৱেণ্টি থ্ৰীটা ইমানটা ভয়েডছ প্ৰডিউচ হয় তাৰে টেট্ৰাহেড্ৰেল ভয়েডছ কিমানটা হ'লে টু ইণ্টু ছিক্স পইণ্ট জিৰ' টু টু ইণ্টু টেন দিব টুৱেণ্টি থ্ৰীটা আৰু অক্টাহেড্ৰেল ভয়েডছ কিমানটা হ'লে ছিক্স পইণ্ট জিৰ' টু টু ইণ্টু টেন দিব টুৱেণ্টি থ্ৰীটা ফৰ্মছ হ'লে হয় চাপ'জ ইফ ওৱান মোল অফ এটমছ ফৰ্ম এ কিউবিক ক্লোজ পেকিং দেন ক্যালকুলেট দ্য টোটেল নাম্বার অফ ভয়েডস ইন দ্য স্ট্রাকচার
हाउ मेनी अफ देम आर टेट्राहेड्रल वॉइड्स। एबार एक मोल्टा एटमे जदि क्यूबिक क्लोज पेकिंग स्ट्रक्चर गठन करे तेंते किमानटा वॉइड्स प्रोड्यूस हबो क्रिस्टल टूत आरो तारे किमानटा टेट्राहेड्रल वॉइड्स होय। आमी जानु वन मोल एटम्स माने 6.022 × 10⁻²³ एटम्स atoms, therefore number of voids formed in the structure, structure ki manta voids form hobo 3 and total voids ki manta form hoy 3 and ta voids form hoy, total voids ki manta form hoy 3 and ta form hoy number of voids ebar n or value ki man 6.022 × 10⁻², hetu ki n boli koa hoyse टोटल एटम संख्या कि एनटा एबार इमानटा एटमे क्रिस्टल टू गठन करिसे गदि एनर संख्या इमान गदि टोटल वॉइड्स कि मानटा हो 3 एनटा हो गदि कि 3 × 6.022 × 10⁻²³ गदि कि 3 × 6 = 18 द 18.066 × 10⁻²³ इमानटा टोटल वॉइड्स हबो तारे हाउ मेनी ऑफ देम आर टेट्राहेड्रल वॉइड्स तारे आको कि मानटा टेट्राहेड्रल वॉइड्स अगेन number of tetrahedral voids ki manta hobo number of tetrahedral voids equal to twice n 2 into n or value ki man 6.022 × 10⁻²³ equal to 12.044 × 10⁻²³ the manta total tetrahedral voids form हबो।